पंचम अध्याय। जय जय श्री गौर सुंदर सर्वगुरु, जय जय भक्त जन वांछा कल्पतरु। जय जय नाशिमणि श्री वैकुंठनाथ, जीवपति कर प्रभु शुभ दृष्टिपात। भक्त गोष्ठी सहिते गौरांग जय जय, जय जय श्री करुणा सिंधु दयामय। शेष खंड कथा भाई शुनो एक मने, श्री गौर सुंदर बिहरिलेन जेमने। कत दिन थाकी प्रभु अद्वैतेर घरे, आइला कुमार हट्ट शिवास मंदिरे। कृष्ण ध्यानानंदे बसियाछेन शिवास, आचम्बिते ध्यान फल सम्मुखे प्रकाश। निज प्राणनाथ देखी शिवास पंडित, दंडवत हইয়া पड़िला पृथिवीत। श्रीचरण बक्षे करी पंडित ठाकुर, उच्चस्वरे दीर्घश्वासे कांदेन प्रचुर। गौरांग सुंदर शिवासेर करी कोले, सिंचिलेन अंगतान प्रेमानंद जले। सुकृति शिवार गोष्ठी चैतन्य प्रसादे, सबे प्रभु देखी ऊर्ध्व बाहु करी कांदे। बैकुंठ नायक गृहे पाइया श्रीवास, हेन नाहि जानेन कि जन्मिल उल्लास। आपने माथाय करी उत्तम आसन, दिलेन बसिला तथि कमल लोचन। चतुर्दिके बसिलेन पारिषदगण, सबे गायेन कृष्ण नाम अनुक्षण। जय जय करे गृहे पतिव्रतागण, हईल आनंदमय शिवास भवन। प्रभु आइलेन मात्र पंडितर घर, बार्ता पाई आइला आचार्य पुरंदर। ताहाने देखिया प्रभु पिता करी बले, प्रेमावेशे मत्तताने करिलेन कोले। परम सुकृति से आचार्य पुरंदर, प्रभु देखी कांदे अति हई असम्बर। वासुदेव दत्त आइलेन सेइखाने, शिवानंद सेन आदि आप्तवर्ग शने। प्रभुर परम प्रिय वासुदेव दत्त, ताहार कृपाय से जानेन सर्वतत्व। जगतेर हितकारी वासुदेव दत्त, सर्वभूते कृपालु चैतन्य रसे मत्त। गुणग्राही अदर्शी सभापति, ईश्वरे वैष्णवे यथा यज्ञरतिमति। वासुदेव दत्त देखी श्री गौर सुंदर, कोले करी कांदिते लागिला बहुतर। वासुदेव दत्त धरी प्रभुर चरण, उच्चस्वरे लागिलेन करिते क्रंदन। वासुदेव कांदिते के आछे हेन जन, शुष्क काष्ठ पाषाणादि करए क्रंदन। वासुदेव दत्तेर जतेक गुणसीमा, वासुदेव दत्त बही नाहि को उपमा। हेन से प्रभुर प्रीति दत्तेर विषय, प्रभु बले आमी वासुदेवेर निश्चय। आपने श्री गौरचंद्र बले बार बार, ए शरीर वासुदेव दत्तेर आमार। दत्त आमा यथा बेचे तथाय बिकाई, सत्य सत्य इहाते अन्यथा किछु नाई। वासुदेव दत्तेर बातार जार गाय, লাগিয়াছে তারে কৃষ্ণ রক্ষিবে সদাই। সত্য আমি কহি শুনো বৈষ্ণব মণ্ডল, এ দেহ আমার বাসুদেবের কেবল। বাসুদেব দত্তের প্রভুর কৃপা শুনি, আনন্দে বৈষ্ণবগণ করে হরিধ্বনি। ভক্ত বাড়াইতে গৌর সুন্দর সে জানে, যেন করে ভক্ত তেন করে ন আপনে। এই মতো রঙ্গে প্রভু শ্রী গৌর সুন্দর, কতদিন রহিলেন শিবাসের ঘর। শিবাস রামায় দুই ভাই গুণ গায়, বিহবল হইয়া নাচে বৈকুণ্ঠের রায়। চৈতন্যের অতি প্রিয় শিবাস রামায়, দুই চৈতন্যের দেহ দ্বিধা কিছু নাই। সংকীর্তন ভাগবত পাঠ ব্যবহারে, विदूषक लीलाय अशेष प्रकारे। जन्मायेन प्रभुर सन्तोष श्रीनिवास, जार गृहे प्रभुर सर्वाद्य प्रकाश।
একদিন প্রভু শ্রীনিবাসের সহিত ব্যবহার কথা কিছু কহে ন নিভৃত। প্রভু বলে তুমি দেখি কোথাও না যাও, কেমতে বা কুলাইবা কেমতে কুলাও। শ্রীবাস বলেন প্রভু কোথাও যাইতে, না লয় আমার চিত্ত কহিনু তো মাতে। প্রভু বলে পরিবার অনেক তোমার, নির্বাহ কেমতে তবে হইবে সবার। শ্রীবাস বলেন যার অদৃষ্টে যা থাকে, সেই হইবে কে মিলিবে কে যেতে পাকে। প্রভু বলে তবে তুমি করহ সন্ন্যাস, তাহা না পারিব মুই বলে ন শ্রীবাস। প্রভু বলে সন্ন্যাস গ্রহণ না করিবা, ভিক্ষা করিতেও কারো দ্বারে না যাইবা। কেমতে করিবা পরিবারের পোষণ, কিছুই না বুঝি মুই তোমারও বচন। এ কালেতে কোথাও না গেলে না আইলে, বটমাত্র কাহারেও আসিয়া না মিলে। না মিলিল যদি আসি তোমার দুয়ারে, তবে তুমি কি করিবা বলহ আমারে। শ্রীবাস বলেন হাতে 3 তালি দিয়া, 1 2 3 এই কহিলু ভাঙ্গিয়া। প্রভু বলে 1 2 3 যে করিলা, কি অর্থ ইহার বলো কেন তালি দিলা। শ্রীবাস বলেন এই ধরন আমার, 3 উপবাসে যদি না মিলে আহার। তবে সত্য কহ ঘট বান্ধিয়া গলায়, প্রবেশ করিমু মুই সর্বথা গঙ্গায়। এই মাত্র শ্রীবাসের শুনিয়া বচন, হুঙ্কার করিয়া ওঠে সচির নন্দন। প্রভু বলে কি বলিলি পণ্ডিত শ্রীবাস, তোর কি অন্যের জন্য হইবে উপাস। যদি কদাচিৎ লক্ষ্মীও ভিক্ষা করে, তথাপিহ দারিদ্র নহিব তোর ঘরে। আপনে যে গীতা শাস্ত্রে বলিয়াছ মুই, তাহ কি শ্রীবাস এবে পাশরিলে তুই। অনন্যশ্চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে, তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। যে জন চিন্তে মোরে অনন্য হইয়া, তারে ভিক্ষা দেও মুই মাথায় বহিয়া। যেই মোরে চিনতে নাহি যায় কারো দ্বারে, আপনে আসিয়া সর্ব সিদ্ধি মিলে তারে। ধর্ম অর্থ কাম মোক্ষ আপনে আইসে, তথাপিহ না চায় না লয় মোর দাসে। মোর সুদর্শন চক্রে রাখে মোর দাস, মহাপ্রলয়েও যার নাহিক বিনাশ। যে মহার দাসেরও কর স্মরণ, তাহারেও কর মই পোষণ পালন। সেবকের দাস সে মহার প্রিয় বড়, অনাসে সেই সে মহারে পায় দর। কোন চিন্তা মোর সেবকের ভক্ষ করি, মুই যার পোষ্টা আছো সবার উপরি। সুখে শ্রীনিবাস তুমি বসি থাকো ঘরে, আপনি আসিবে সব তোমার দুয়ারে। অদ্বৈতেরে তোমারে আমার এই বর, জরাগ্রস্ত নহিবে দোহার কলেবর। রাম পণ্ডিতের ডাকি শ্রী গৌর সুন্দর, প্রভু বলে শুনো রাম আমার উত্তর। জ্যেষ্ঠ ভাই শ্রীবাসেরে তুমি সর্বথায়, সেবিবে ঈশ্বর বুদ্ধে আমার আজ্ঞায়। প্রাণ সহ তুমি মোর শ্রীরাম পণ্ডিত, শ্রীবাসের সেবা না চারিবা কদাচিৎ। শুনিয়া প্রভুর বাক্য শ্রীবাস শ্রীরাম, অন্ত নাহি আনন্দে হইলা পূর্ণ কাম। অদ্যাপিহ শ্রীবাসেরে চৈতন্য কৃপায়, দ্বারে সব উপসন্ন হইতেছে লীলায়। কি কহিব শ্রীবাসের উদার চরিত্র, ত্রিভুবন হয় যার শরণে পবিত্র। সত্য সেবিলেন চৈতন্যের শ্রীনিবাস, যার ঘরে চৈতন্যের সকল বিলাস। হেন রঙ্গে শ্রীবাস মন্দিরে গৌর রায়, রহিলেন কতদিন শ্রীবাস ইচ্ছায়।
ঠাকুর পণ্ডিত সর্বগোষ্ঠীর সহিতে আনন্দে ভাসেন প্রভু দেখিতে দেখিতে। কতদিন থাকি প্রভু শিবাসের ঘরে, তবে গেলা পানিহাটি রাঘব মন্দিরে। কৃষ্ণ কার্যে আছেন শ্রী রাঘব পণ্ডিত, সম্মুখে শ্রী গৌরচন্দ্র হইলা বিদিত। প্রাণনাথ দেখিয়া শ্রী রাঘব পণ্ডিত, দণ্ডবত হইয়া পড়িলা পৃথিবীত। দৃঢ় করি ধরি রমা বল্লভ চরণ, আনন্দে রাঘবানন্দ করে ন ক্রন্দন। প্রভু রাঘব পণ্ডিতের করি কোলে, সিঞ্চিলেন অঙ্গতান প্রেমানন্দ জলে। হেন সে আনন্দ হইল রাঘব শরীরে, কোন বিধি করিবেন কিছুই না স্ফুরে। রাঘবের ভক্তি দেখি শ্রী বৈকুণ্ঠনাথ, রাঘবের করিলেন শুভ দৃষ্টিপাত। প্রভু বলে রাঘবের আলোয় আসিয়া, পাশরিল সব দুঃখ রাঘব দেখিয়া। গঙ্গায় মজ্জন কইলে যে সন্তোষ হয়, সেই সুখ পাইলাম রাঘব আলয়। হাসি বলে প্রভু শোনো রাঘব পণ্ডিত, কৃষ্ণের রন্ধন গিয়া করহ তরিত। আজ্ঞা পাই শ্রী রাঘব পরম সন্তোষে, চলিলেন রন্ধন করিতে প্রেম রসে। চিত্তবৃত্তি যতেক মানস আপনার, সেই মতো পাক বিপ্র করিলা অপার। আইলেন মহাপ্রভু করিতে ভোজন, নিত্যানন্দ সঙ্গে আর যত আপ্তগণ। ভোজন করেন গৌরচন্দ্র লক্ষ্মীকান্ত, সকল ব্যঞ্জন প্রভু প্রশংসে একান্ত। প্রভু বলে রাঘবের কি সুন্দর পাক, এমত কোথাও আমি নাহি খাই শাক। শাকেতে প্রভুর প্রীত রাঘব জানিয়া, রান্ধিয়া আছেন শাক বিবিধ আনিয়া। এই মত রঙ্গে প্রভু করিয়া ভোজন, বসিলেন গিয়া প্রভু করিয়া চমন। রাঘব মন্দিরে শুনি শ্রী গৌর সুন্দর, গদাধর দাস ধাই আইলা সত্তর। প্রভুর পরম প্রিয় গদাধর দাস, ভক্তি সুখে পুণ্যজার বিগ্রহ প্রকাশ। প্রভু দেখিয়া গদাধর সুকৃতিরে, শ্রীচরণ তুলিয়া দিলেন তার শিরে। পুরন্দর পণ্ডিত পরমেশ্বরী দাস, যাহার বিগ্রহে গৌরচন্দ্রের প্রকাশ। সত্তরে ধাইয়া আইলেন সেইখানে, প্রভু দেখি প্রেম যোগে কান্দে দুইজনে। রঘুনাথ বৈদ্য আইলেন ততক্ষণে, পরম বৈষ্ণবন্ত নাহি যার গুণে। এই মতো যথাযথ বৈষ্ণব আছিলা, সবেই প্রভুর স্থানে আসিয়া মিলিলা। পানিহাটি গ্রামে হইল পরম আনন্দ, আপনে সাক্ষাৎ যথা প্রভু গৌরচন্দ্র। রাঘব পণ্ডিত প্রতি শ্রী গৌর সুন্দর, নিভৃতে করিল কিছু রহস্য উত্তর। রাঘব তোমারে আমি নিজ গোপ্য কই, আমার দ্বিতীয় নাহি নিত্যানন্দ বই। এই নিত্যানন্দ যেই করায় আমারে, সেই করি আমি এই বলিল তোমারে। আমার সকল কর্ম নিত্যানন্দ দ্বারে, অকপটে আমি কহিল তোমারে। যেই আমি সেই নিত্যানন্দ ভেদ নাই, তোমার ঘরেই সব জানিবা এথাই। মহাযোগেশ্বরে যাহা পাইতে দুর্লভ, নিত্যানন্দ হইতে তাহা পাইবা সুলভ। এতে কে হইয়া তুমি মহাসাবধান, নিত্যানন্দ সেবী হো যেহেন ভগবান। মকরধ্বজকর প্রতি গৌরচন্দ্র, বলিলেন সেবিও তুমি শ্রী রাঘবানন্দ। রাঘব পণ্ডিত প্রতি যে প্রীতি তোমার, সে কেবল সুনিশ্চয় জানি হো আমার। হেন মতে পানিহাটি গ্রাম ধন্য করি, আছিলেন কতদিন শ্রী গৌরাঙ্গ হরি। তবে প্রভু আইলেন বরাহনগরে, মহাভাগ্যবন্ত এক ব্রাহ্মণের ঘরে। সেই বিপ্র বড় সুশিক্ষিত ভাগবতে,
প্রভু দেখি ভাগবত লাগিলা পড়িতে, শুনিয়া তাহান ভক্তি যোগের পঠন, আবিষ্ট হইলা গৌর চন্দ্র নারায়ণ। বলো বলো বলে প্রভু শ্রী গৌরাঙ্গ রায়, হুঙ্কার গর্জন প্রভু করয়ে সদায়। সেই বিপ্র পড়ে পরানন্দে মগ্ন হইয়া, প্রভুও করেন নৃত্য বাহ্য পাশরিয়া। ভক্তির মহিমা শ্লোক শুনিতে শুনিতে, পুনঃ পুনঃ আছাড় পড়েন পৃথিবীতে। হেন সে করেন প্রভু প্রেমের প্রকাশ, আছাড় দেখিতে সর্বলোকে পায় ত্রাস। এই মতো রাত্রি ৩ প্রহর অবধি, ভাগবত শুনিয়া নাচিলা গুণনিধি। বাহ্য পাই বসিলেন শিশচীনন্দন, সন্তোষে দ্বিজেরে করিলেন আলিঙ্গন। প্রভু বলে ভাগবত এমত পড়িতে, কবু নাহি শুনিয়ার কাহারো মুখেতে। এতে কে তোমার নাম ভাগবতাচার্য, ইহা বিনা আর কোন না করিহ কার্য। বিপ্র প্রতি প্রভুর পদবী যোগ্য শুনি, সবে করিলেন মহা হরি হরি ধ্বনি। এই মতো প্রতি গ্রামে গ্রামে গঙ্গা তীরে, রহিয়া রহিয়া প্রভু ভক্তের মন্দিরে। সবার করিয়া মনোরথ পূর্ণ কাম, পুনঃ আইলেন প্রভু নীলাচল ধাম। গৌড় দেশে পুনর্বার প্রভুর বিহার, ইহা যে শুনয়ে তার দুঃখ নহে আর। সর্বনীলাচল দেশে উপজিল ধ্বনি, পুনঃ আইলেন প্রভু ন্যাসী চূড়ামণি। মহানন্দে সর্বলোকে জয় জয় বলে, আইলা সচল জগন্নাথ নীলাচলে। শুনি সব উৎকলের পারিষদগণ, সার্বভৌম আদি আইলেন সেই ক্ষণ। চিরদিন প্রভুর বিরহে ভক্তগণ, আনন্দে প্রভুরে দেখি করেন কীর্তন। প্রভু সবারে মহা প্রেমে করি কোলে, সিঞ্চিলা সবার অঙ্গ নয়নের জলে। হেন মতে শ্রী গৌর সুন্দর নীলাচলে, রহিলেন কাশী মিশ্র গৃহে কুতূহলে। নিরন্তর নৃত্যগীত আনন্দ আবেশ, প্রকাশেন গৌরচন্দ্র দেখে সর্বদেশ। কখনো নাচেন জগন্নাথের সম্মুখে, তিলার্ধেক বাহ্য নাহি প্রেমানন্দ সুখে। কখনো নাচেন কাশী মিশ্রের মন্দিরে, কখনো নাচেন মহাপ্রভু সিন্ধু তীরে। এই মতো নিরন্তর প্রেমের বিলাস, তিলার্ধেক অন্য কর্ম নাহিক প্রকাশ। পানি শঙ্খ বাজিলে ওঠেন সেই ক্ষণ, কপাট খুলিলে জগন্নাথ দর্শন। জগন্নাথ দেখিতে যে প্রকাশেন প্রেম, অকথ্য অদ্ভুত গঙ্গা ধারা বহে যেন। দেখিয়া অদ্ভুত সব উৎকলের লোক, কারো দেহে আর নাহি রহে দুঃখ শোক। যেদিকে চৈতন্য মহাপ্রভু চলি যায়, সেই দিকে সর্বলোক হরি হরি গায়। প্রতাপ রুদ্রের স্থানে হইল গোচর, নীলাচলে আইলেন শ্রী গৌর সুন্দর। সেইখানে শুনি মাত্র নৃপতি প্রতাপ, কটক ছাড়িয়া আইলেন জগন্নাথ। প্রভুরে দেখিতে সে রাজার বড় প্রীত, প্রভু সেনা দেন দর্শন কদাচিত। সার্বভৌম আদি সবা স্থানে রাজা কহে, তথাপি প্রভুরে কেহ না জানায় ভয়ে। রাজা বলে তুমি সব যদি করো ভয়, অগোচরে আমারে দেখাহ মহাশয়। দেখিয়া রাজার আরতি সর্বভক্তগণে, সবে মেলি এই যুক্তি করিলেন মনে। যে সময়ে প্রভু নৃত্য করেন কীর্তনে, বাহ্য জ্ঞান দৈবে নাহি থাকয়ে তখনে। রাজা ও পরম ভক্ত সেই অবসরে, দেখিবেন প্রভুরে থাকিয়া অগোচরে। এই যুক্তি সবে কহিলেন রাজা স্থানে, রাজা বলে যেতে মতে দেখো মাত্র তানে।
দৈবে একদিন নৃত্য করেন ঈশ্বর, শুনি রাজা একেশ্বর আইলেন সত্তর। আড়ে থাকি দেখে রাজা নৃত্য করে প্রভু, পরম অদ্ভুত যাহা নাহি দেখি কভু। অবিচ্ছিন্ন কত ধারা বহে নয়নে, কম্পসেদ পুলক বই বর্ণ ক্ষণে ক্ষণে। হেন সে আছাড় প্রভু পড়েন ভূমিতে, হেন নাহি যেবা ত্রাস না পায় দেখিতে। হেন সে করেন প্রভু হুঙ্কার গর্জন, শুনিয়া প্রতাপ রুদ্র ধরে ন শ্রবণ। কখনো করেন হেন রোদন বিরহে, রাজা দেখে শ্রীনয়নে যেন নদী বহে। এই মতো কত হয় অনন্ত বিকার, কত হয় কত যায় লেখা নাহি তার। নিরবধি দুই মহা বাহুদণ্ড তুলি, হরিবল বলিয়া নাচেন কুতুহলী। এই মতো নৃত্য প্রভু করি কতক্ষণে, বাহ্য প্রকাশিয়া বসিলেন সর্বগণে। রাজাও চলিলা অলক্ষিতে সেই ক্ষণে, দেখিয়া প্রভুর নৃত্য পরানন্দ মনে। দেখিয়া অদ্ভুত নৃত্য অদ্ভুত বিকার, রাজার মনেতে হইল সন্তোষ অপার। সবে একখানি মাত্র ধরিলেন মনে, সেহ তান অনুগ্রহ হইবার কারণে। প্রভুর নয়নে যত দিব্য ধারা বয়, নিরবধি নাচিতে শ্রীমুখে লালা হয়। ধুলায় লালায় নাসি কার প্রেমধারে, সকল শ্রী অঙ্গ ব্যাপ্ত কীর্তন বিকারে। এ সকল কৃষ্ণ ভাব না বুঝিনি প্রতি, ঈষদ সন্দেহ তান ধরিলে কোমতি। কারো স্থানে ইহা রাজা না করি প্রকাশ, পরম সন্তোষে রাজা গেলা নিজ বাস। প্রভুরে দেখিয়া রাজা মহাসুখী হইয়া, থাকিলেন গৃহে গিয়া শয়ন করিয়া। আপনে শ্রী জগন্নাথ ন্যাসিরূপ ধরি, নিজে সংকীর্তন ক্রীড়া করে অবতরী। ঈশ্বর মায়ায় রাজা মর্ম নাহি জানে, সেই প্রভু জানাইতে লাগিলা আপনে। সুকৃতি প্রতাপ রুদ্র রাত্রে স্বপ্ন দেখে, স্বপ্নে গিয়াছেন জগন্নাথের সম্মুখে। রাজা দেখে জগন্নাথ অঙ্গ ধুলাময়, দুই শ্রী নয়নে যেন গঙ্গাধারা বয়। দুই শ্রী নাসায় জল পড়ে নিরন্তর, শ্রীমুখের লালা পড়ে তিতে কলেবর। স্বপ্নে রাজা মনে চিনতে একই রূপ লীলা, বুঝিতে না পারে জগন্নাথের কি খেলা। জগন্নাথের চরণ স্পর্শিতে রাজা যায়, জগন্নাথ বলে রাজা এত না জুয়ায়। কর্পূর কস্তুরী গন্ধ চন্দন কুমকুমে, লেপিত তোমার অঙ্গ সকল উত্তমে। আমার শরীর দেখো ধুলা লালাময়, আমা পরশিতে কি তোমার যোগ্য হয়। আমি যে নাচিতে আজি তুমি গিয়াছিলা, ঘৃণা কইলে মোর অঙ্গে দেখি ধুলা লালা। সেই ধুলা লালা দেখো সর্বাঙ্গে আমার, তুমি মহারাজা মহারাজারও কুমার। আমারে স্পর্শিতে কি তোমার যোগ্য হয়, এত বলি ভৃত্যে চাহি হাসে দয়াময়। সেই ক্ষণে দেখে রাজা সেই সিংহাসনে, চৈতন্য গোসাই বসি আছেন আপনে। সেই মতো সকল শ্রী অঙ্গ ধুলাময়, রাজারে বলেন হাসি এত যোগ্য নয়। তুমি যে আমারে ঘৃণা করি গেলা মনে, তবে তুমি আমারে স্পর্শিবে কি কারণে। এই মতে প্রতাপ রুদ্রের কৃপা করি, সিংহাসনে বসি হাসে গৌরাঙ্গ শ্রীহরি। রাজার হইল কতক্ষণে জাগরণ, চৈতন্য পাইয়া রাজা করে ন ক্রন্দন। মহা অপরাধী মুই পাপী দুরাচার, না জানিল চৈতন্য ঈশ্বর অবতার। জীবের বা কোন শক্তি তাহা নে জানিতে, ব্রহ্মাদির মোহ হয় যাহার মায়াতে। ক্ষমহ প্রভু মোর অপরাধ, নিজ দাস করি মোরে করহ প্রসাদ। আপনে শ্রী জগন্নাথ চৈতন্য গোসাই,
রাজা জানিলেন ইথে কিছু ভেদ নাই। বিশেষ উৎকণ্ঠা হইল প্রভুর দেখিতে, তথাপি না পারে কেহ দেখা করাইতে। দৈবে একদিন প্রভু পুষ্পের উদ্যানে, বসিয়া আছেন কত পারিষদ শনে। একাকী প্রতাপরুদ্র গিয়া সেই স্থানে, দীর্ঘ হই পড়িলেন প্রভুর চরণে। অশ্রুকম্প পুলকে রাজার অন্ত নাই, আনন্দে মূর্ছিত হইলেন সেই ঠাই। বিষ্ণু ভক্তি চিহ্ন প্রভু দেখিয়া রাজার, উঠ বলি শ্রীহস্ত দিলেন অঙ্গে তার। শ্রীহস্ত পরশে রাজা পাইল চেতন, প্রভুর চরণ ধরি করেন ক্রন্দন। ত্রাহি ত্রাহি কৃপা সিন্ধু সর্বজীবনাথ, মুই পাত কিরে করো শুভ দৃষ্টিপাত। ত্রাহি ত্রাহি স্বতন্ত্র বিহারী কৃপা সিন্ধু, ত্রাহি ত্রাহি শ্রীকৃষ্ণ চৈতন্য দীনবন্ধু। ত্রাহি তাহি সর্বদেব বন্ধু রমাকান্ত, ত্রাহি তাহি ভক্তজন বল্লভ একান্ত। ত্রাহি ত্রাহি মহাশুদ্ধ সত্যরূপধারী, ত্রাহি ত্রাহি সংকীর্তন লম্পট মুরারি। ত্রাহি ত্রাহি অবিজ্ঞাত তত্ত্বগুণ নাম, ত্রাহি ত্রাহি পরম কোমল গুণ ধাম। ত্রাহি ত্রাহি অজভব বন্দ শ্রীচরণ, ত্রাহি ত্রাহি সন্ন্যাস ধর্মের বিভূষণ। ত্রাহি ত্রাহি শ্রী গৌর সুন্দর মহাপ্রভু, এই কৃপা করনাথ না ছাড়িবা কভু। শুনি প্রভু প্রতাপ রুদ্রের কাকুবাদ, তুষ্ট হই প্রভু তানে করিলা প্রসাদ। প্রভু বলে কৃষ্ণ ভক্তি হৌক তোমার, কৃষ্ণ কার্য বিনা তুমি না করিবার। নিরন্তর কর গিয়া কৃষ্ণ সংকীর্তন, তোমার রক্ষিতা বিষ্ণু চক্র সুদর্শন। তুমি সার্বভৌমার রামানন্দ রায়, তিনের নিমিত্ত মুই আইলু এথায়। সবে এক বাক্য মাত্র পালিবা আমার, মোরে না করিবা তুমি কোথাও প্রচার। এবে যদি আমারে প্রচার করো তুমি, তবে এথা ছাড়ি সত্য চলিবাং আমি। এত বলি আপন গলার মালা দিয়া, বিদায় দিলেন তানে সন্তোষ হইয়া। চলিলা প্রতাপ রুদ্র আজ্ঞা করি শিরে, পুনঃ পুনঃ দণ্ডবৎ করিয়া প্রভুরে। প্রভু দেখি নৃপতি হইলা পূর্ণ কাম, নিরবধি করেন চৈতন্য পদ ধ্যান। প্রতাপ রুদ্রের প্রভু সহিত দর্শন, ইহা যে শুনে তারে মিলে প্রেম ধন। হেনমতে শ্রী গৌর সুন্দর নীলাচলে, রহিলেন কীর্তন বিহার কুতূহলে। নীলাচলে জন্মিলা যতেক অনুচর, সবে চিনিলেন নিজ প্রাণীর ঈশ্বর। শ্রীবদ্ধুন্ম মিশ্র কৃষ্ণ প্রেমের সাগর, আত্মপদ জাড়ে দিলা শ্রী গৌর সুন্দর। পরমানন্দ মহাপাত্র মহাশয়, যার তনু শ্রী চৈতন্য ভক্তির সময়। কাশী মিশ্র পরম বিহবল কৃষ্ণ রসে, আপনে রহিলা প্রভু যাহার আবাসে। এই মত প্রভু সর্বভৃত্য করি সঙ্গে, নিরবধি গোয়ায়েন সংকীর্তন রঙ্গে। যত যত উদাসীন শ্রী চৈতন্য দাস, সবে করিলেন আসি নীলাচলে বাস। নিত্যানন্দ প্রভুবর পরম উদ্দাম, সর্বনীলাচলে ভ্রমে মহাজ্যোতির ধাম। নিরবধি পরানন্দ রসে উন্মত্ত, লখিতে না পারে কেহ অবিজ্ঞাত তত্ত্ব। সদাই জপেন নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, স্বপ্নেও নাহিক নিত্যানন্দ মুখে অন্ন। যেন রামচন্দ্রে লক্ষণের রতিমতি, সেই মত নিতায়ের শ্রী চৈতন্যে প্রীতি। নিত্যানন্দ প্রসাদে সে সকল সংসার, অদ্যাপিহ গায়ে শ্রী চৈতন্য অবতার। হেন মতে মহাপ্রভু চৈতন্য নিতাই, নীলাচলে বসতি করেন দুই ভাই। একদিন শ্রী গৌর সুন্দর নরহরি, নিভৃতে বসিলা নিত্যানন্দ সঙ্গে করি।
প্রভু বলে শুনো নিত্যানন্দ মহামতি, সত্তরে চলহ তুমি নবদ্বীপ প্রতি। প্রতিজ্ঞা করিয়া আছি আমি নিজ মুখে, মূর্খ নীচ দরিদ্র ভাষা ও প্রেম সুখে। তুমিও থাকিলা যদি মুনি ধর্ম করি, আপন উদ্দাম ভাব সব পরিহরি। তবে মূর্খ নিচ যত পতিত সংসার, বল দেখি আর কে বা করিবে উদ্ধার। ভক্তিরসদাতা তুমি, তুমি সম্বরিলে, তবে অবতার বাকি নিমিত্তে করিলে। এতে কি আমার বাক্য যদি সত্য চাও, তবে অবিলম্বে তুমি গৌড় দেশে যাও। মূর্খ নীচ পতিত দুঃখিত যত জন, ভক্তি দিয়া কর গিয়া সবারে মোচন। আজ্ঞা পাই নিত্যানন্দ চন্দ্র ততক্ষণে, চলিলেন গৌড় দেশে লই নিজ গণে। রামদাস গদাধর দাস মহাশয়, রঘুনাথ বৈদ্য ঝা ভক্তির সময়। কৃষ্ণদাস পণ্ডিত পরমেশ্বরী দাস, পুরন্দর পণ্ডিতের পরম উল্লাস। নিত্যানন্দ স্বরূপের যত আপ্তগণ, নিত্যানন্দ সঙ্গে সবে করিলা গমন। পথে চলিতেই নিত্যানন্দ মহাশয়, সর্বপারিষদ আগে কইলা প্রেমময়। সবার হইল আত্মবিস্মৃত অত্যন্ত, কারো দেহে কত ভাব নাহি তার অন্ত। প্রথমেই বৈষ্ণবাগ্রগণ্য রামদাস, তান দেহে হইলেন গোপাল প্রকাশ। মধ্যপথে রামদাস ত্রিভঙ্গ হইয়া, আছিলা প্রহর তিন বাহ্য পাশরিয়া। হইলা রাধিকা ভাব গদাধর দাসে, দধিকে কিনিবে বলে অট্ট অট্ট হাসে। রঘুনাথ বৈদ্য উপাধ্যায় মামতি, হইলেন মূর্তিমতি যে হেন রেবতী। কৃষ্ণদাস পরমেশ্বরী দাস দুইজন, গোপাল ভাবে হই হই করে অনুক্ষণ। পুরন্দর পণ্ডিত গাছেতে গিয়া চড়ে, মুইরে অঙ্গদ বলি লম্ফ দিয়া পড়ে। এই মতো নিত্যানন্দ সে অনন্ত ধাম, সবারে দিলেন ভাব পরম উদ্দাম। দণ্ডে পথ চলে সবে ক্রোশ দুই চারি, যায়েন দক্ষিণ বামে আপনা পাশরি। কতক্ষণে পথ জিজ্ঞাসেন লোকস্থানে, বল ভাই গঙ্গা তীরে যাইব কেমনে। লোক বলে হায় হায় পথ পাশরিলাম, দুই প্রহরের পথ ফিরিয়া আইলাম। লোকবাক্যে ফিরিয়া যায়েন যথাপথ, পুনঃ পথ ছাড়িয়া যায়েন সেই মত। পুনঃ পথ জিজ্ঞাসা করে লোকস্থানে, লোক বলে পথ রহে 10 ক্রোশ বামে। পুনঃ হাসি সবেই চলেন পথ যথা, নিজ দেহ না জানেন পথের কা কথা। যত দেহ ধর্ম ক্ষুধা তৃষ্ণা ভয় দুঃখ, কাহার নাহিক পাই পরমানন্দ সুখ। পথে যত লীলা করিলেন নিত্যানন্দ, কে বর্ণিবে কে বা জানে সকলই অনন্ত। হেন মতে নিত্যানন্দ সে অনন্ত ধাম, আইলেন গঙ্গা তীরে পানিহাটি গ্রাম। রাঘব পণ্ডিত গৃহে সর্বাদ্যে আসিয়া, রহিলেন সকল পার্ষদগণ লইয়া। পরম আনন্দ হইলা রাঘব পণ্ডিত, শ্রীমকরধ্বজ কর গোষ্ঠীর সহিত। হেন মতে নিত্যানন্দ পানিহাটি গ্রামে, রহিলেন সকল পার্ষদগণ শনে। নিরন্তর পরানন্দে করেন হুঙ্কার, বিহবলতা বিনা দেহে বাজ্য নাহি আর। নৃত্য করিবারে ইচ্ছা হইল অন্তরে, গায়ক সকল আসি মিলিলা সত্তরে। সুকৃতি মাধব ঘোষ কীর্তনে তৎপর, হেন কীর্তনিয়া নাহি পৃথিবী ভিতর। যাহারে কহেন বৃন্দাবনের গায়ন, নিত্যানন্দ স্বরূপের মহাপ্রিয়তম। মাধব গোবিন্দ বাসুদেব তিন ভাই, গাইতে লাগিলা নাচে ঈশ্বর নিতাই। হেন সে নাচে নবধূত মহাবল,
পদভরে পৃথিবী করয়ে টলমল, নিরবধি হরি বলি করয়ে হুঙ্কার, আছাড় দেখিতে লোক পায় চমৎকার, যাহারে করেন দৃষ্টি নাচিতে নাচিতে, সেই প্রেমে ঢলিয়া পড়েন পৃথিবীতে। পরিপূর্ণ প্রেমরস ময় নিত্যানন্দ, সংসার তারিতে করিলেন শুভারম্ভ, যতই ছিল প্রেম ভক্তির বিকার, সব প্রকাশে নৃত্য করেন অপার। কতক্ষণে বসিলেন খট্টার উপরে, আজ্ঞা হইল অভিষেক করিবার তরে, রাঘব পণ্ডিত আদি পারিষদগণে, অভিষেক করিতে লাগিলা সেইখানে। সহস্র সহস্র ঘট আনি গঙ্গা জল, নানা গন্ধে সুবাসিত করিয়া সকল, সন্তোষে সবেই দেন শ্রীমস্তক পরি, চতুর্দিকে সবেই বলেন হরি হরি। সবেই পড়েন অভিষেক মন্ত্র গীত, পরম সন্তোষে সবে হইল পুলকিত। অভিষেক করাইয়া নতুন বসন, পরাইয়া লেপিলেন শ্রীঅঙ্গে চন্দন। দিব্য বনমালা তাই তুলসী সহিতে, পিনবক্ষ পূর্ণ করিলেন নানামতে। তবে দিব্য খট্টা স্বর্ণে করিয়া ভূষিত, সম্মুখে আনিয়া করিলেন উপনীত। খট্টায় বসিলা প্রভু বড় নিত্যানন্দ, ছত্র ধরিলেন শিরে শ্রীরাঘবানন্দ। জয়ধ্বনি করিতে লাগিলা ভক্তগণ, চতুর্দিকে হইলা মহা আনন্দ বাদন। ত্রাহি ত্রাহি সবেই বলেন বাহু তুলি, কারো বাহ্য নাহি সবে মহাকুতুহলী। সানুভাবানন্দে প্রভু নিত্যানন্দ রায়, প্রেম দৃষ্টি বৃষ্টি করি চারিদিকে চায়। আজ্ঞা করিলেন শুনো রাঘব পণ্ডিত, কদম্বের মালা ঝাট আনহ তরিত। বড় প্রীত আমার কদম্ব পুষ্প প্রতি, কদম্বের বনে নিত্য আমারও বসতি। করজোর করিয়া রাঘবানন্দ কহে, কদম্ব পুষ্পের যোগ এ সময়ে নহে। প্রভু বলে বাড়ি গিয়া চাহ ভালো মনে, কদাচিৎ ফুটিয়া বা থাকে কোন স্থানে। বাড়ির ভিতরে গিয়া চাহেন রাঘব, বিস্মিত হইলা দেখি মহা অনুভব। জম্বীরের বৃক্ষে সব কদম্বের ফুল, ফুটিয়াছে অতি পরম অতুল। কি অপূর্ব বর্ণ সেবা, কি অপূর্ব গন্ধ, সে পুষ্প দেখিলে ক্ষয় যায় সর্ববন্ধ। দেখিয়া কদম্ব পুষ্প রাঘব পণ্ডিত, বাহ্য দূর গেল হইলা মহাহর্ষিত। আপনা সম্বরীমালা গাথিয়া সত্তরে, আনিলেন নিত্যানন্দ প্রভুর গোচরে। কদম্বের মালা দেখি নিত্যানন্দ রায়, পরম সন্তোষে মালা দিলেন গলায়। কদম্ব মালার গন্ধে সকল বৈষ্ণব, বিহ্বল হইলা দেখি মহা অনুভব। আর মহাশ্চর্য হইল কতক্ষণে, অপূর্ব দনার গন্ধ পায় সর্বজনে। দমনক পুষ্পের সুগন্ধে মনোহরে, 10 দিক ব্যাপ্ত হইল সকল মন্দিরে। হাসি নিত্যানন্দ বলে আরে ভাই সব, বলো দেখি কি গন্ধের পাও অনুভব। করজোর করি সবে লাগিলা কহিতে, অপূর্ব দনার গন্ধ পাই চারি ভিতে। সবার বচন শুনি নিত্যানন্দ রায়, কহিতে লাগিলা গপ্প পরম কৃপায়। প্রভু বলে শুনো সবে পরম রহস্য, তোমরা সকলেই হা জানিবা অবশ্য। চৈতন্য গোসাই আজি শুনিতে কীর্তন, নীলাচল হইতে করিলেন আগমন। সর্বাঙ্গে পরিয়া দিব্য দবনকমালা, এক বৃক্ষে অবলম্বন করিয়া রহিলা। সেই শ্রীঅঙ্গের দিব্য দমনক গন্ধে, চতুর্দিকে পূর্ণ হই আছয়ে আনন্দে। তোমা সবাকার নৃত্য কীর্তন দেখিতে,
আপনে আইলা প্রভু নীলাচল হইতে, এতে কে তোমরা সর্ব কার্য পরিহরি, নিরবধি কৃষ্ণ গাও আপনা পাশরি। নিরবধি শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র যশে, সবার শরীর পূর্ণ হোক প্রেম রসে। এত কহি হরি বলি করে হুঙ্কার, সর্বদিকে প্রেম দৃষ্টি করিলা বিস্তার। নিত্যানন্দ স্বরূপের প্রেম দৃষ্টিপাতে, সবার হইল আত্মবিস্মৃতি দেহেতে। শুনো শুনো আরে ভাই নিত্যানন্দ শক্তি, যে রূপে দিলেন সর্ব জগতের ভক্তি। যে ভক্তি গোপিকা গণের কহে ভাগবতে, নিত্যানন্দ হইতে তাহা পাইল জগতে। নিত্যানন্দ বসিয়া আছেন সিংহাসনে, সম্মুখে করয়ে নৃত্য পারিষদ গণে। কেহ গিয়া বৃক্ষের উপর ডালে চড়ে, পাতে পাতে বেড়ায় তথাপি নাহি পড়ে। কেহ কেহ প্রেম সুখে হুঙ্কার করিয়া, বৃক্ষের উপরে থাকি পড়ে লম্ফ দিয়া। কেহ বা হুঙ্কার করে বৃক্ষ মূল ধরি, উপাড়িয়া ফেলে বৃক্ষ বলি হরি হরি। কেহ বা গুবা কুবনে যায় রড় দিয়া, গাছ ৫-৭ গুয়া একত্র করিয়া। হেন সে দেহেতে জন্মি আছে প্রেম বল, তৃণপ্রায় উপাড়িয়া ফেলায় সকল। অশ্রু কম্প স্তম্ভ ঘর্ম পুলক হুঙ্কার, সরভঙ্গ বৈবর্ণ গর্জন সিংহসার। শ্রী আনন্দ মূর্ছাদি যত প্রেম ভাব, ভাগবতে কহে যত কৃষ্ণ অনুরাগ। সবার শরীরে পূর্ণ হইল সকল, হেন নিত্যানন্দ স্বরূপের প্রেম বল। যেদিকে দেখেন নিত্যানন্দ মহাশয়, সেই দিকে মহাপ্রেম ভক্তি বৃষ্টি হয়। যাহারে চাহেন সেই প্রেমে মূর্ছা পায়, বস্ত্রনা সম্বরে ভ্রমে পড়ি গড়ি যায়। নিত্যানন্দ স্বরূপেরে ধরিবারে ধায়, হাসে নিত্যানন্দ প্রভু বসিয়া খট্টায়। যত পারি সদ নিত্যানন্দের প্রধান, সবারে হইল সর্বশক্তি অধিষ্ঠান। সর্বজ্ঞতা বাকসিদ্ধি হইল সবার, সবেই হইলেন যেন কন্দর্প আকার। সবে যারে পরশ করেন হস্ত দিয়া, সেই হয় বিহবল সকল পাশরিয়া। এই রূপে পানিহাটি গ্রামে ৩ মাস, নিত্যানন্দ প্রভু করে ভক্তির বিলাস। ৩ মাস কারো বাহ্য নাহিক শরীরে, দেহ ধর্ম তিলার দেখো কারে নাহি স্ফুরে। ৩ মাস কেহ নাহি করিল আহার, সবে প্রেম সুখে নৃত্য বই নাহি আর। পানিহাটি গ্রামে যত হইল প্রেম সুখ, চারি বেদে বর্ণিবেক সেসব কৌতুক। একদণ্ডে নিত্যানন্দ করিলেন যত, তাহা বর্ণিবার শক্তি আছে কার কত। ক্ষণে ক্ষণে আপনে করেন নৃত্যরঙ্গ, চতুর্দিকে লই সব পারিষদ সঙ্গ। কখন বা আপনে বসিয়া বিরাসনে, নাচায়েন সকল ভকত জনে জনে। এক সেবকের নৃত্যে হেন রঙ্গ হয়, চতুর্দিকে দেখি যেন প্রেম বন্যাময়। মহাঝড়ে পড়ে যেন কদলক বন, এই মতো প্রেম সুখে পড়ে সর্বজন। আপনি যে কহে মহাপ্রভু নিত্যানন্দ, সেই মতো করিলেন সর্বভক্তবৃন্দ। নিরবধি শ্রীকৃষ্ণ চৈতন্য সংকীর্তন, করায়েন করেন লইয়া ভক্তগণ। হেন সে লাগিলা প্রেম প্রকাশ করিতে, সেই হয় বিবল যে আইসে দেখিতে। যে সেবক যখনে যে ইচ্ছা করে মনে, সেই আসি উপসন্ন হয় ততক্ষণে। এই মত পরানন্দ প্রেম সুখ রসে, ক্ষণ হেন কেহ না জানিল ৩ মাসে। তবে নিত্যানন্দ প্রভু বড় কত দিনে, অলঙ্কার পরিতে হইল ইচ্ছা মনে। ইচ্ছা মাত্র সর্ব অলঙ্কার সেইখানে, উপসন্ন আসিয়া হইল বিদ্যমানে।
সুবর্ণ রজত মরকত মনোহর, নানাবিধ বহুমূল্য কতেক প্রস্তর। মণিষু প্রবাল পট্টবাস মুক্তাহার, সুকৃতি সকলে দিয়া করে নমস্কার। কতবা নির্মিত কত করিয়া নির্মাণ, করিলেন অলঙ্কার যেন ইচ্ছা তান। দুই হস্তে সুবর্ণের অঙ্গদ বলয়, পুষ্ট করি পরিলেন আত্ম ইচ্ছাময়। সুবর্ণ মুদ্রিকা রত্নে করিয়া খিচন, 10 অঙ্গুলে শোভা করে বিভূষণ। কণ্ঠ শোভা করে বহুবিধ দিব্যহার, মণিমুক্তা প্রবালাদি যত সর্বসার। রুদ্রাক্ষ বিরালাক্ষ 2 সুবর্ণ রজতে, বান্ধিয়া পরিলা কণ্ঠে মহেশ্বর প্রীতে। মুক্তা কষা সুবর্ণ করিয়া সুরচন, 2 শ্রুতি মূলে শোভে পরম শোভন। পাদপদ্মে রজত নূপুর সুশোভন, তদুপরি মল শোভে জগত মোহন। শুক্লপট্ট নীলপিত বহুবিধ বাস, অপূর্ব শোভয়ে পরিধানের বিলাস। মালতী মল্লিকা যুথি চম্পকের মালা, শ্রীবক্ষে করয়ে শোভা আন্দোলন খেলা। গোরচনা সহিত চন্দন দিব্যগন্ধে, বিচিত্র করিয়া লেপিয়াছেন শ্রী অঙ্গে। শ্রীমস্তকে শোভিত বিবিধ পট্টবাস, তদুপরি নানা বর্ণ মাল্যের বিলাস। প্রসন্ন শ্রীমুখ কোটি শশধর যিনি, হাসিয়া করেন নিরবধি হরিধ্বনি। যেদিকে চাহেন 2 কমল নয়নে, সেই দিকে প্রেমবর্ষে ভাসে সর্বজনে। রজতের প্রায় লৌহ দণ্ড সুশোভন, 2 দিকে করিতথি সুবর্ণ বন্ধন। নিরবধি সেই লৌহ দণ্ড শোভে করে, মুষল ধরিলা যেন প্রভু হল ধরে। তারি সদ সব ধরিলেন অলঙ্কার, অঙ্গদ বলয় মল্ল নূপুর সুহার। সিংহাবেত্র বংশী ছাদ 2 গুঞ্জামালা, সবে ধরিলেন গোপালের অংশ কলা। এই মতো নিত্যানন্দ সানুভাব রঙ্গে, বিহরেন সকল পার্ষদ করি সঙ্গে। তবে প্রভু সর্বপারি সদগণ মেলি, ভক্ত গৃহে গৃহে করে পর্যটন কেলি। জাহ্নবীর 2 কূলে যত আছে গ্রাম, সর্বত্র ভ্রমেন নিত্যানন্দ জ্যোতির্ধাম। দর্শন মাত্র সর্বজীব মুগ্ধ হয়, নাম তত্ত্ব 2 নিত্যানন্দ রসময়। পাষণ্ডীয় দেখিলেই মাত্র করে স্তুতি, সর্বস্ব দিবারে সেই ক্ষণে হয় মতি। নিত্যানন্দ স্বরূপের শরীর মধুর, সবার এই কৃপা দৃষ্টি করেন প্রচুর। কি ভোজনে কি শয়নে কিবা পর্যটনে, ক্ষণেক না যায় ব্যর্থ সংকীর্তন বিনে। যেখানে করেন নৃত্য কৃষ্ণ সংকীর্তন, তথায় বিহবল হয় কত কত জন। গৃহস্থের শিশু কোনো কিছুই না জানে, তাহারাও মহা বৃক্ষ ধরি টানে। হুঙ্কার করিয়া বৃক্ষ ফেলে উপাড়িয়া, মুইরে গোপাল বলি বেড়ায় ধাইয়া। হেন সে সামর্থ্য এক শিশুর শরীরে, শতজনে মিলিয়াও ধরিতে না পারে। শ্রীকৃষ্ণ চৈতন্য জয় নিত্যানন্দ বলি, সিংহনাদ করে শিশু হই কুতূহলী। এই মতো নিত্যানন্দ বালক জীবন, বিহল করিতে লাগিলেন শিশুগণ। মাসে কেউ এক শিশু না করে আহার, দেখিতে লোকের চিত্তে লাগে চমৎকার। হইলেন বিহবল সকল ভক্তবৃন্দ, সবার রক্ষক হইলেন নিত্যানন্দ। পুত্র প্রায় করি প্রভু সবারে ধরিয়া, করায়েন ভোজনা আপনে হস্ত দিয়া। কারেও বা বান্ধিয়া রাখেন নিজ পাশে, মারেন বান্ধেন তবু অট্ট হট্ট হাসে। একদিন গদাধর দাসের মন্দিরে,
আইলেন তার প্রীতি করিবার তরে। গোপী ভাবে গদাধর দাস মহাশয় হইয়াছেন অতি পরানন্দময়। হস্তকে করিয়া গঙ্গা জলের কলস, নিরবধি ডাকে কে কিনিবে গোরস। শিবাল গোপাল মূর্তি তান দেবালয়, আছেন পরম লাবণ্যের সমুচ্চয়। দেখিবাল গোপালের মূর্তি মনোহর, প্রীতে নিত্যানন্দ লইলা বক্ষের উপর। অনন্ত হৃদয়ে দেখি শিবাল গোপাল, সর্বগণে হরিধ্বনি করেন বিশাল। হুঙ্কার করিয়া নিত্যানন্দ মল্ল রায়, করিতে লাগিলা নৃত্য গোপাল লীলায়। দান খণ্ড গায়েন মাধবানন্দ ঘোষ, শুনি অবধূত সিংহ পরম সন্তোষ। ভাগ্যবন্ত মাধবের হেন কণ্ঠধ্বনি, শুনিতে আবিষ্ট হয় অবধূত মনি। এই রূপলীলা তান নিজ প্রেম রঙ্গে, সুকৃতি শ্রী গদাধর দাস করি সঙ্গে। গোপী ভাবে বাহ্য নাহি গদাধর দাসে, নিরবধি আপনাকে গোপী হেন বাসে। দান খণ্ড লীলা শুনি নিত্যানন্দ রায়, যে নৃত্য করেন তাহা বর্ণন না যায়। প্রেম ভক্তি বিকারের যত আছে নাম, সব প্রকাশিয়া নৃত্য করে অনুপম। বিদ্যুতের প্রায় নৃত্য গতির ভঙ্গিমা, কিবা সে অদ্ভুত ভূত চালন মহিমা। কিবা সে নয়ন ভঙ্গি কি সুন্দর হাস, কিবা সে অদ্ভুত শির কম্পন বিলাস। একত্র করিয়া দুই চরণ সুন্দর, কিবা জোরে জোরে লম্ফ দেন মনোহর। যেদিকে চাহেন নিত্যানন্দ প্রেম রসে, সেই দিকে স্ত্রী পুরুষে কৃষ্ণ রসে ভাসে। হেন সে করেন কৃপা দৃষ্টি অতিশয়, পরানন্দে দেহ স্মৃতি কারণা থাকয়। যে ভক্তি বাঞ্ছেন যোগীন্দ্রাদি মুনিগণে, নিত্যানন্দ প্রসাদে সে ভুঞ্জে যেতে জনে। হস্তি সম জন্না খাইলে 3 দিন, চলিতে না পারে দেহ হয় অতি ক্ষীণ। 1 মাস 1 শিশু না করে আহার, তথাপিহ সিংহ প্রায় সব ব্যবহার। হেন শক্তি প্রকাশেন নিত্যানন্দ রায়, তথাপি না বুঝে কেহ চৈতন্য মায়ায়। এই মতো কতদিন প্রেমানন্দ রসে, গদাধর দাসের মন্দিরে প্রভু বৈশে। বাহ্য নাহি গদাধর দাসের শরীরে, নিরবধি হরি বল বলায় সবারে। সেই গ্রামে কাজী আছে পরম দুর্বার, কীর্তনের প্রতিদেশ করেন অপার। পরানন্দে মত্ত গদাধর মহাশয়, নিশা ভাগে গেলা সেই কাজীর আলয়। যে কাজীর ভয়ে লোক পলায় অন্তরে, নির্ভয়ে চলিলা নিশা ভাগে তার ঘরে। নিরবধি হরিধ্বনি করিতে করিতে, প্রবিষ্ট হইলা গিয়া কাজীর বাড়িতে। দেখে মাত্র বসিয়া কাজীর সর্বগণে, বলিবারে কারো কিছু নাই সে বদনে। গদাধর বলে আরে কাজী বেটা কোথা, ঝাট কৃষ্ণ বল নহে ছিন্দ তোর মাথা। অগ্নি হেন ক্রোধে কাজী হইলা বাহির, গদাধর দাস দেখি মাত্র হইলা স্থির। কাজী বলে গদাধর তুমি কেন এথা, গদাধর বলেন আছে কিছু কথা। শ্রী চৈতন্য নিত্যানন্দ প্রভু অবতরী, জগতের মুখে বলাইলা হরি হরি। সবে তুমি মাত্র নাহি বল হরি নাম, তাহা বলাইতে আইলাম তোমার স্থান। পরম মঙ্গল হরি নাম বলো তুমি, তোমার সকল পাপ উদ্ধারিব আমি। যদ্যপি হোক কাজী মহা হিংসক চরিত, তথাপি না বলে কিছু হইলা স্তম্ভিত। হাসি বলে কাজী শুনো দাস গদাধর, কালী কহি বাং হরি আজি যাহ ঘর। হরিনাম মাত্র শুনিলেন তার মুখে, গদাধর দাস পূর্ণ হইলা প্রেম সুখে।
গদাধর দাস বলে, আর কালি কেনে? এই তো বলিলা হরি আপন বদনে। আর তোর অমঙ্গল নাহি কোনো ক্ষণ, যখন করিলা হরি নামের গ্রহণ। এত বলি পরম উন্মাদে গদাধর, হাতে তালে দিয়া নৃত্য করে বহুতর। কতক্ষণে আইলেন আপন মন্দিরে, নিত্যানন্দ অধিষ্ঠান যাহার শরীরে। হেন মত গদাধর দাসের মহিমা, চৈতন্য পার্ষদ মধ্যে যাহার গণনা। যে কাজীর বাতাস না লয় সাধুজনে, পাইলেই মাত্র জাতি লয় সেই ক্ষণে। হেন কাজী দুর্বার দেখিলে জাতি লয়, হেন জনে কৃপা দৃষ্টি কইলা মহাশয়। হেন জন পাশরিল সব হিংসা ধর্ম, ইহারে সে বলি কৃষ্ণ আবেশের কর্ম। সত্য কৃষ্ণ ভাব হয় যাহার শরীরে, অগ্নিসর্প ব্যাঘ্র তারে লঙ্ঘিতে না পারে। ব্রহ্মাদির অভীষ্ট যে সব কৃষ্ণ ভাব, গোপীগণে ব্যক্ত যে সকল অনুরাগ। ইঙ্গিতে সে সব ভাব নিত্যানন্দ রায়, দিলেন সকল প্রিয় গণের কৃপায়। ভজ ভাই হেন নিত্যানন্দের চরণ, যাহার প্রসাদে পাই চৈতন্য চরণ। তবে নিত্যানন্দ প্রভু বড় কত দিনে, শচিয়াই দেখিবারে ইচ্ছা হইল মনে। শুভ যাত্রা করিলেন নবদ্বীপ প্রতি, পারিষদ গণ সব করিয়া সংহতি। তবে আইলেন প্রভু খড়দহ গ্রামে, পুরন্দর পণ্ডিতের দেবালয় স্থানে। খড়দহ গ্রামে আসি নিত্যানন্দ রায়, যত নৃত্য করিলেন কহনে না যায়। পুরন্দর পণ্ডিতের পরম উন্মাদ, বৃক্ষের উপরে চড়ি করে সিংহনাদ। বাহ্য নাহি শ্রীচৈতন্য দাসের শরীরে, ব্যাঘ্র তাড়াইয়া যায় বনের ভিতরে। কভু লম্ফ দিয়া উঠে ব্যাঘ্রের উপরে, কৃষ্ণের প্রসাদে ব্যাঘ্র লঙ্ঘিতে না পারে। মহাজগর সর্প লই নিজ কোলে, নির্ভয়ে চৈতন্য দাস থাকে কুতূহলে। ব্যাঘ্রের সহিত খেলা খেলেন নির্ভয়, হেন কৃপা করে অবধূত মহাশয়। শিবক বৎসল প্রভু নিত্যানন্দ রায়, ব্রহ্মার দুর্লভ রস ইঙ্গিতে বুঝায়। চৈতন্য দাসের আত্মবিস্মৃতি সর্বথা, নিরন্তর কহেন আনন্দ মন কথা। 2-3 দিন মজ্জি জলের ভিতরে, থাকেন কখনো দুঃখ না হয় শরীরে। জড় প্রায় অলক্ষিত সর্বব্যবহার, পরম উদ্দাম সিংহ বিক্রম অপার। চৈতন্য দাসের যত ভক্তির বিকার, কত বা কহিতে পারি সকল অপার। যজ্ঞ শ্রী চৈতন্য দাস মুরারি পণ্ডিত, যার বাতাসেও কৃষ্ণ পাই যে নিশ্চিত। এবে কেহ বলায় চৈতন্য দাস নাম, স্বপ্নেহ না বলে শ্রী চৈতন্য গুণগ্রাম। অদ্বৈতের প্রাণনাথ শ্রীকৃষ্ণ চৈতন্য, যার ভক্তি প্রসাদে অদ্বৈত সত্য ধন্য। জয় জয় অদ্বৈতের যে চৈতন্য ভক্তি, যাহার প্রসাদে অদ্বৈতের সর্বশক্তি। সাধু লোকে অদ্বৈতের এ মহিমা ঘোষে, কেহ ইহা অদ্বৈতের নিন্দা হেন বাসে। সেহ ছাড় বলায় চৈতন্য দাস নাম, পাপী কেমনে যায় অদ্বৈতের স্থান। এ পাপীরে অদ্বৈতের লোক বলে যে, অদ্বৈত হৃদয় কভু নাহি জানে সে। রাক্ষসের নাম যেন কহে পুণ্যজন, এই মতো এসব চৈতন্য দাসগণ। কত দিনে থাকি নিত্যানন্দ খড়দহে, সপ্তগ্রাম আইলেন সর্বগণ সহে। সেই সপ্তগ্রামে আছে সপ্তঋষি স্থান, জগতে বিদিত সে ত্রিবেণী ঘাট নাম। সেই গঙ্গা ঘাটে পূর্বে সপ্তঋষিগণ,
তপ করি পাইলেন গোবিন্দ চরণ। তিন দেবী সেই স্থানে একত্র মিলন, জাহ্নবী যমুনা সরস্বতীর সঙ্গম। প্রসিদ্ধ ত্রিবেণী ঘাট সকল ভুবনে, সর্ব পাপ ক্ষয় হয় যার দর্শনে। নিত্যানন্দ প্রভুবর পরম আনন্দে, সেই ঘাটে স্নান করিলেন সর্ববৃন্দে। উদ্ধারণ দত্ত ভাগ্যবান্তের মন্দিরে, রহিলেন তথা প্রভু ত্রিবেণীর তীরে। কায় মনোবাক্যে নিত্যানন্দের চরণ, ভজিলেন অকৈতবে দত্ত উদ্ধারণ। নিত্যানন্দ স্বরূপের সেবা অধিকার, পাইলেন উদ্ধারণ কিবা ভাগ্য তার। জন্ম জন্ম নিত্যানন্দ স্বরূপ ঈশ্বর, জন্ম জন্ম উদ্ধারণ তাহার কিঙ্কর। যতেক বণিক কুল উদ্ধারণ হইতে, পবিত্র হইল দ্বিধা নাহিক ইহাতে। বণিক তারিতে নিত্যানন্দ অবতার, বণিকেরে দিলা প্রেম ভক্তি অধিকার। সপ্তগ্রামে সব বণিকের ঘরে ঘরে, আপনে নিতাই চাঁদ কীর্তনে বিহরে। বণিক সকল নিত্যানন্দের চরণ, সর্বভাবে ভজিলেন লইয়া শরণ। বণিক সবার কৃষ্ণ ভজন দেখিতে, মনে চমৎকার পায় সকল জগতে। নিত্যানন্দ প্রভুবর মহিমা অপার, বণিক অধম মূর্খ যে কইল নিস্তার। সপ্তগ্রামে প্রভুবর নিত্যানন্দ রায়, গণ সহ সংকীর্তন করেন লীলায়। সপ্তগ্রামে যত হইল কীর্তন বিহার, শত বৎসরেও তাহা নাহি বর্ণিবার। পূর্বে যেন সুখ হইল নদিয়া নগরে, সেই মতো সুখ হইল সপ্তগ্রামপুরে। রাত্রি দিনে ক্ষুধা তৃষ্ণা নাহি নিদ্রা ভয়, সর্বদিকে হইল হরি সংকীর্তনময়। প্রতি ঘরে ঘরে প্রতি নগরে চত্বরে, নিত্যানন্দ প্রভুবর কীর্তন বিহরে। নিত্যানন্দ স্বরূপের আবেশ দেখিতে, হেন নাহি যে বিবল না হয় জগতে। অন্যের কি দায় বিষ্ণু দ্রোহী যে যবন, তাহারাও পাদপদ্মে লইল শরণ। যবনের নয়নে দেখিয়া প্রেমধার, ব্রাহ্মণেও আপনাকে করেন ধিক্কার। জয় জয় অবধূত চন্দ্র মহাশয়, যাহার কৃপায় হেন সব রঙ্গ হয়। এই মতে সপ্তগ্রামে আম্ব আমূল্যকে, বিহারেন নিত্যানন্দ স্বরূপ কৌতুকে। তবে কত দিনে আইলেন শান্তিপুরে, আচার্য গোসাই প্রিয় বিগ্রহের ঘরে। দেখিয়া অদ্বৈত নিত্যানন্দের শ্রীমুখ, হেন নাহি জানেন জন্মিল কোন সুখ। হরি বলি লাগিলেন করিতে হুঙ্কার, প্রদক্ষিণ দণ্ডবৎ করেন অপার। নিত্যানন্দ স্বরূপ অদ্বৈত করি কোলে, সিঞ্চিলেন অঙ্গ তার প্রেমানন্দ জলে। দোহে দোহা দেখি বড় হইলা বিবশ, জন্মিল অনন্ত অনির্বচনীয় রস। দোহে দোহা ধরি গড়ি যায়ন অঙ্গনে, দোহে চাহে ধরিবারে দোহার চরণে। কোটি সিংহ যিনি দোহে করে সিংহনাদ, সম্বরণ নহে দুই প্রভুর উন্মাদ। তবে কতক্ষণে দুই প্রভু হইলা স্থির, বসিলেন এক স্থানে দুই মহাধীর। করজোর করিয়া দ্বৈত মহামতি, সন্তোষে করেন নিত্যানন্দ প্রতিস্তুতি। তুমি নিত্যানন্দ মূর্তি নিত্যানন্দ নাম, মূর্তিমন্ত তুমি চৈতন্যের গুণধাম। সর্বজীব পরিত্রাণ তুমি মহাহেতু, মহাপ্রলয়েতে তুমি সত্য ধর্ম সেতু। তুমি সে বুঝাও চৈতন্যের প্রেম ভক্তি,
তুমি সে চৈতন্য বৃক্ষে ধরো পূর্ণ শক্তি, ব্রহ্মা শিব নারদাদি ভক্ত নাম যার, তুমি সে পরম উপদেষ্টা সবাকার। বিষ্ণু ভক্তি সবেই পায়েন তোমা হইতে, তথাপিহ অভিমান না স্পর্শে তোমাতে। পতিত পাবন তুমি দোষ দৃষ্টি শূন্য, তোমার সে জানে যার আছে বহু পুণ্য। সর্বযজ্ঞময় এই বিগ্রহ তোমার, অবিদ্যা বন্ধন খণ্ডে স্মরণে যাহার। যদি তুমি প্রকাশ না করো আপনারে, তবে কার শক্তি আছে জানিতে তোমারে। অক্রোধ পরমানন্দ তুমি মহেশ্বর, সহস্র বদনাদি দেব মহিধর। রক্ষকুল হন্তা তুমি শ্রীলক্ষণ চন্দ্র, তুমি গোপপুত্র হলধর মূর্তিমন্ত। মূর্খ নিচ অধম পতিত উদ্ধারিতে, তুমি অবতীর্ণ হইয়াছ পৃথিবীতে। যে ভক্তি বাঞ্ছয়ে যোগেশ্বর মুনিগণে, তোমা হইতে তাহা পাইবে কে যেতে জনে। কহিতে অদ্বৈত নিত্যানন্দের মহিমা, আনন্দ আবেশে পাশরিলেন আপনা। অদ্বৈত সে জ্ঞাতা নিত্যানন্দের প্রভাব, এ মর্ম জানয়ে কোন মহাভাগ। তবে যে কলহ হের অন্য অন্যে বাজে, যে কেবল পরানন্দ যদি জনে বুঝে। অদ্বৈতের বাক্য বুঝিবার শক্তিকার, জানিও ঈশ্বর সনে ভেদ নাহি যার। হেন মতে দুই প্রভু বড় মহারঙ্গে, বিহারেন কৃষ্ণ কথা মঙ্গল প্রসঙ্গে। অনেক রহস্য করি অদ্বৈত সহিত, অশেষ প্রকারে তান জন্মাইলা প্রীত। তবে অদ্বৈতের স্থানে লই অনুমতি, নিত্যানন্দ আইলেন নবদ্বীপ প্রতি। সেই মতে সর্বাদ্যে আইলা স্থানে, আসি নমস্ করিলেন আয়ের চরণে। নিত্যানন্দ স্বরূপেরে দেখি সচিয়াই, কি আনন্দ পাইলেন তার অন্ত নাই। আই বলে বাপ তুমি সত্য অন্তর্যামী, তোমারে দেখিতে ইচ্ছা করিলাম আমি। মোর চিত্ত জানি তুমি আইলা সত্তর, কে তোমা চিনিতে পারে সংসার ভিতর। কতদিন থাকো বাপ নবদ্বীপবাসে, যেন তোমা দেখো মুই দশে পক্ষে মাসে। মুই দুঃখিনীর ইচ্ছা তোমারে দেখিতে, দৈবে তুমি আসিয়াছ দুঃখিতা তারিতে। শুনিয়া এর বাক্য হাসে নিত্যানন্দ, যে জানে আয়ের প্রভাবের আদি অন্ত। নিত্যানন্দ বলে শুনো আই সর্বমাতা, তোমারে দেখিতে মুই আসিয়াছ হেথা। মোর বড় ইচ্ছা তোমা দেখিতে হেথায়, রহিলাম নবদ্বীপে তোমার আজ্ঞায়। হেন মতে নিত্যানন্দ আই সম্ভাসিয়া, নবদ্বীপে ভ্রমেন আনন্দ যুক্ত হইয়া। নবদ্বীপে নিত্যানন্দ প্রতি ঘরে ঘরে, সব পারিষদ সঙ্গে কীর্তন বিহরে। নবদ্বীপে আসি প্রভু বর নিত্যানন্দ, হইলেন কীর্তনে আনন্দ মূর্তিমন্ত। প্রতি ঘরে ঘরে সব পারিষদ সঙ্গে, নিরবধি বিহরেন সংকীর্তন রঙ্গে। পরম মোহন সংকীর্তন মল্লবেশ, দেখিতে সুকৃতি পায় আনন্দ বিশেষ। শ্রীমস্তকে শোভে বহুবিধ পট্টবাস, তদুপরি বহুবিধ মাল্যের বিলাস। কণ্ঠে বহুবিধ মণিমুক্তা স্বর্ণহার, শ্রুতিমূলে শোভে মুক্তা কাঞ্চন অপার। সুবর্ণের অঙ্গদ বলয় শোভে করে, না জানি কতেক মালা শোভে কলেবরে। গোরচনা চন্দনে লেপিত সর্ব অঙ্গ, নিরবধি বালগোপালের প্রায় রঙ্গ। কি অপূর্ব লৌহ দণ্ড ধরেন লীলায়, পূর্ণ 10 অঙ্গুলি সুবর্ণ মুদ্রিকায়।
শুক্ল নীল পিত বহুবিধ পট্টবাস, পরম বিচিত্র পরিধানের বিলাস। বেত্রবংশী পাচনী জঠর পটে শোভে, যার দর্শন ধ্যান জগ মন লোভে। রজতনুপুর মল্ল শোভে শ্রীচরণে, পরম মধুর ধ্বনি গজেন্দ্র গমনে। যেদিকে চাহেন প্রভু বর নিত্যানন্দ, সেই দিকে হয় কৃষ্ণ রসমূর্তিমন্ত। হেন মতে নিত্যানন্দ পরম কৌতুকে, আছেন চৈতন্য জন্মভূমি নবদ্বীপে। নবদ্বীপ যেহেন মথুরা রাজধানী, কত মত লোক আছে অন্ত নাহি জানি। হেন সব সুজন আছেন যাহা দেখি, সর্বমহাপাপ হইতে মুক্ত হয় পাপী। তথিমধ্যে দুর্জন যে কত কত বৈশে, সর্বধর্ম ঘুচে তার ছায়ার পরশে। তাহারাও নিত্যানন্দ প্রভুর কৃপায়, কৃষ্ণ পথে রত হইল অতি অমায়ায়। আপনে চৈতন্য কত করিলা মোচন, নিত্যানন্দ দ্বারে উদ্ধারিলা ত্রিভুবন। চোর দস্যু অধম পতিত নাম যার, নানামতে নিত্যানন্দ কইলেন উদ্ধার। শুনো শুনো নিত্যানন্দ প্রভুর আখ্যান, চোর দস্যু যে মতে করিলা পরিত্রাণ। নবদ্বীপে বৈশে এক ব্রাহ্মণ কুমার, তাহার সমান চোর দস্যু নাহি আর। যত চোর দস্যু তার মহাসেনাপতি, নামে সে ব্রাহ্মণতি পরম কুমতি। পরবধে দয়ামাত্র নাহিক শরীরে, নিরন্তর দস্যুগণ সংহতি বিহরে। নিত্যানন্দ স্বরূপের দেখি অলঙ্কার, সুবর্ণ প্রবাল মণি মুক্তা দিব্যহার। প্রভুরসি অঙ্গে দেখি বহুবিধ ধন, হরিতে হইল দস্যু ব্রাহ্মণের মন। মায়া করি নিরবধি নিত্যানন্দ সঙ্গে, ভ্রময়ে তাহান ধন হরিবার রঙ্গে। অন্তরে পরম দুষ্ট দ্বিজ ভালো নয়, জানিলেন নিত্যানন্দ অন্তর হৃদয়। হিরণ্য পণ্ডিত নামে এক সুব্রাহ্মণ, সেই নবদ্বীপে বৈশে মহাকিঞ্চন। সেই ভাগ্যবন্তের মন্দিরে নিত্যানন্দ, থাকিলা বিরলে প্রভু হইয়া অসঙ্গ। সেই দুষ্ট ব্রাহ্মণ পরম দুষ্টমতি, লইয়া সকল দস্যু করয়ে যুকতি। আরে ভাই সবে আর কেনে দুঃখ পাই, চণ্ডীমায়ে নিধি মিলাইলা এক ঠাই। এই অবধূতের অঙ্গেতে অলঙ্কার, সোনা মুক্তা হীরা কষা বই না হিয়ার। কত লক্ষ টাকার পদার্থ নাহি জানি, চণ্ডীমায়ে এক ঠাই মিলাইলানি। শূন্য বাড়ি মাঝে থাকে হিরণ্যের ঘরে, কাড়িয়া আনিব এক দণ্ডের ভিতরে। ঢাল খাড়া লই সবে হও সমবায়, আজি গিয়া হানা দিব কত নিশায়। এই মতো যুক্তি করি সব দস্যুগণ, সবে নিশা ভাগ জানি করিল গমন। খাড়া ছুরি ত্রিশূল লইয়া জনে জনে, আসিয়া বেড়িয়া নিত্যানন্দ যে স্থানে। এক স্থানে রহিয়া সকল দস্যুগণ, আগে চর পাঠাইয়া দিল একজন। নিত্যানন্দ প্রভুবর করেন ভোজন, চতুর্দিকে হরিনাম লয় ভক্তগণ। কৃষ্ণানন্দে মত্ত নিত্যানন্দ ভৃত্যগণ, কেহ করে সিংহনাদ কেহ বা গর্জন। রোদন করে কেহ পরানন্দ রসে, কেহ করতালি দিয়া অট্ট অট্ট হাসে। হই হই হায় হায় করে কোন জন, কৃষ্ণানন্দে নিদ্রা নাহি সবাই চেতন। চর আসি কহিলে দস্যুগণ স্থানে, ভাত খায় অবধূত জাগে সর্বজনে। দস্যুগণ বলে সবে সুখ খাইয়া, আমরাও বসি সবে হানা দিব গিয়া। বসিলা সকল দস্যু এক বৃক্ষতলে, পরধন লইবেক এই কুতূহলে। কেহ বলে মহার সোনার তার বালা, কেহ বলে মুই নিমু মুকতার মালা।
কেহ বলে মুই নিমু কর্ণ আবরণ, স্বর্ণহার নিমু মুই বলে কোন জন। কেহ বলে মুই নিমু রজত নুপুর, সবেই মন কলা খায় ন প্রচুর। হেন এই সময়ে নিত্যানন্দের ইচ্ছায়, নিদ্রা ভগবতী আসি চাপিলা সবাই। সেইখানে ঘুমাইলা সব দস্যুগণ, নিদ্রায় হইলা সবে মহা অচেতন। প্রভুর মায়ায় হেন হইল মোহিত, রাত্রি পোহাইল তবু নাহিক সম্বিত। কাক রবে জাগিলা সকল দস্যুগণ, রাত্রি নাহি দেখি সবে হইল দুঃখ মন। আস্তে ব্যস্তে ঢাল খাড়া ফেলাইয়া বনে, সত্তরে চলিলা সব দস্যু গঙ্গা স্নানে। শেষে সব দস্যুগণ নিজ স্থানে গেলা, সবেই সবারে গালি পাড়িতে লাগিলা। কেহ বলে তুই আগে ঘুমায়ে পড়লি, কেহ বলে তুই বড় জাগিয়া আছিলি। কেহ বলে কলহ করহ কেনে আর, লজ্জা ধর্মচণ্ডী আজি রাখিল সবার। দস্যু সেনাপতি যে ব্রাহ্মণ দুরাচার, শিবালয়ে কলহ করহ কেনে আর। যে হইল সে হইল চণ্ডীর ইচ্ছায়, একদিন গেলে কি সকল দিন যায়। বুঝিলাম চণ্ডী আজি মহিলা আপনে, বিনি চণ্ডী পূজিয়া গেলাম তে কারণে। ভালো করি আজি সবে মদ্য মাংস দিয়া, চলো সবে একঠাই চণ্ডী পূজি গিয়া। এতে করিয়া যুক্তি সব দস্যুগণ, মদ্য মাংস দিয়া সবে করিলা পূজন। আর দিন দস্যুগণ কাচি নানা অস্ত্র, আইলেন বীর ছাদে পরি নীল বস্ত্র। মহানিশা সর্বলোক আছয়ে শয়নে, হেন এই সময়ে বেরিলে দস্যুগণে। বাড়ির নিকটে থাকি দস্যুগণ দেখে, চতুর্দিকে অনেক পাইকে বাড়ি রাখে। চতুর্দিকে অস্ত্রধারী পদাতিকগণ, নিরবধি হরিনাম করে ন গ্রহণ। পরম প্রকাণ্ড মূর্তি সবেই উদ্দণ্ড, নানা অস্ত্রধারী সবে পরম প্রচণ্ড। সর্বদস্যুগণ দেখে তার একজনে, শতজন মারিতে পারয়ে সেইক্ষণে। সবার গলায় মালা সর্বাঙ্গে চন্দন, নিরবধি করিতেছে নাম সংকীর্তন। নিত্যানন্দ প্রভুবর আছেন শয়নে, চতুর্দিকে কৃষ্ণ গায়ে সেই সব গণে। দস্যুগণ দেখি বড় হইলা বিস্মিত, বাড়ি ছাড়ি সবে বসিলেন এক ভীত। সর্বদস্যুগণে যুক্তি লাগিলা করিতে, কোথাকার পদাতিক আইল এথাতে। কেহ বলে অবধূত কেমতে জানিয়া, কাহার পাইকানি আছয়ে মা গিয়া। কেহ বলে ভাই অবধূত বড় জ্ঞানী, মাঝে মাঝে অনেক লোকের মুখে শুনি। জ্ঞানবান বড় অবধূত মহাশয়, আপনার রক্ষা কিবা আপনে করয়। অন্যথা যে সব দেখি পদাতিকগণ, মনুষ্যের মত নাহি দেখি একজন। হেন বুঝি এই সব শক্তির প্রভাবে, গোসাই করিয়া তানে কহে সবে। আর কেহ বলে তুমি অবুধ যে ভাই, যে খায় যে পরে সেবা কেমত গোসাই। সকল দস্যুর সেনাপতি যে ব্রাহ্মণ, শিবালয়ে জানিলাম সকল কারণ। যত বড় বড় লোক চারিদিক হইতে, সবেই আইসেন অবধূতের দেখিতে। কোন দিক হইতে কোন রাজার লস্কর, আসিয়াছে তার পদাতিক বহুতর। অতএব পদাতিক সকল ভাবক, এই সে কারণে হরি হরি করে জপ। এবা নহে কোন পদাতিক আনি থাকে, তবে কতদিন এড়াইব এই পাকে। অতএব চলো সবে আজি ঘরে যাই, চুপে চাপে দিন 10 বসি থাকি ভাই। এত বলি দস্যুগণ গেল নিজ ঘরে, অবধূত চন্দ্রপ্রভু স্বচ্ছন্দে বিহরে। নিত্যানন্দ চরণ ভজয়ে যে যে জনে, সর্ববিঘ্ন খণ্ডে তাহা সবার শরণে। হেন নিত্যানন্দ প্রভু বিহরে আপনে,
তাহানে করিতে বিঘ্ন পারে কোন জনে। অবিদ্যা খণ্ডয়ে যার দাসের শরণে, সে প্রভুরে বিঘ্ন করিবে কোন জনে। সর্বগণ সহবিঘ্ন নাথ যার দাস, যার অংশ রুদ্র করে জগত বিনাশ। যার অংশ নড়িতে ভুবন কম্প হয়, হেন প্রভু নিত্যানন্দ কারে তান ভয়। সর্বনবদ্বীপে করে স্বচ্ছন্দে কীর্তন, স্বচ্ছন্দে করেন ক্রীড়া ভোজন শয়ন। সর্ব অঙ্গে সকল অমূল্য অলঙ্কার, যেন দেখি বলদেব রোহিণী কুমার। কর্পূর তাম্বুল প্রভু করেন চর্বণ, ঈষদ হাসিয়া মোহে জগজন মন। অভয় পরমানন্দ বলে সর্বস্থানে, অভয় পরমানন্দ ভক্ত গোষ্ঠী শনে। আরবার যুক্তি করি পাপী দস্যুগণে, আইলেন নিত্যানন্দ চন্দ্রের ভবনে। দৈবে সেই দিনে মহা মেঘে অন্ধকার, মহাঘোর নিশা নাহি লোকের সঞ্চার। মহাভয়ঙ্কর নিশা চোরদস্যুগণ, 10 5 অষ্ট 1 জনের কাচন। প্রবিষ্ট হইল মাত্র বাড়ির ভিতরে, সবে হইল অন্ধ কেহ চাহিতে না পারে। কিছু নাহি দেখে অন্ধ হইল দস্যুগণ, সবেই হইল হত প্রাণ বুদ্ধিমন। কেহ গিয়া পড়ে গড় খায়ের ভিতরে, জোকে পোকে ডাসে তারে কামড়াই মারে। উচ্ছিষ্ট গর্তেতে কেহ কেহ গিয়া পড়ে, তথায় মরে বিছা পোকের কামড়ে। কেহ কেহ পড়ে গিয়া কাটার উপরে, সর্ব অঙ্গে ফুটে কাটা নড়িতে না পারে। খালের ভিতরে গিয়া পড়ে কোন জন, হস্তপদ ভাঙ্গি কেহ করয়ে ক্রন্দন। সেইখানে কারো কারো গায়ে আইল জ্বর, সর্বদস্যুগণ চিন্তা পাইল অন্তর। হেন এ সময়ে ইন্দ্র পরম কৌতুকী, করিতে লাগিলা মহাঝড় বৃষ্ট তথি। একে মরে দস্যু পোক জোকের কামড়ে, বিশেষে মরে আরো মহাবৃষ্টি ঝড়ে। শিলাবৃষ্টি পড়ে সব অঙ্গের উপরে, প্রাণ নাহি যায় ভাসে দুঃখের সাগরে। হেন সে পড়ে এক মহাঝঞ্ঝনা, রাসে মূর্ছা যায় সবে পাশরি আপনা। মহাবৃষ্টি দস্যুগণ ভিজে নিরন্তর, মহাশীতে সবার কম্পিত কলেবর। অন্ধ হইয়াছে কিছু না পায় দেখিতে, মরে দস্যুগণ মহাঝড় বৃষ্টি শীতে। নিত্যানন্দ দ্রোহে আসিয়াছে জানিয়া, ক্রোধে ইন্দ্র বিশেষে মারেন দুঃখ দিয়া। কতক্ষণে দস্যু সেনাপতি যে ব্রাহ্মণ, অকস্মাৎ ভাগ্যে তার হইল স্মরণ। মনে ভাবে বিপ্র নিত্যানন্দ নর নহে, সত্য এহ ঈশ্বর মনুষ্য কভু কহে। একদিন মহিলেন সবারে নিদ্রায়, তথাপিও না বুঝিল ঈশ্বর মায়ায়। আর দিন মহা অদ্ভুত পদাতিকগণ, দেখাইল তবু মোর নহিল চেতন। যজ্ঞময়ী পাপিষ্ঠের এসব দুর্গতি, হরিতে প্রভুর ধন যেন কৈলুমতি। এ মহা সংকটে মোরে কে করিবে পার, নিত্যানন্দ বই মোর গতি নাহি আর। এত ভাবি দ্বিজ নিত্যানন্দের চরণ, চিন্তিয়া একান্ত ভাবে লইল শরণ। সে চরণ চিন্তিলে আপদ নাহি আর, সেইক্ষণে কোটি অপরাধীর নিস্তার। রক্ষ রক্ষ নিত্যানন্দ শিবাল গোপাল, রক্ষা করো প্রভু তুমি সর্বজীব পাল। যে জন আচার প্রভু পৃথিবীতে খায়, পুনশ্চ পৃথিবী তারে হয় ন সহায়। এই মতো যে তোমাতে অপরাধ করে, শেষে সেও তোমার স্মরণে দুঃখ তরে। তুমি সে জীবের ক্ষম সর্ব অপরাধ, পতিত জনেরও তুমি করহ প্রসাদ। তথাপি যদ্যপি আমি ব্রহ্মঘ্ন গোবধি, মোর বাড়ার প্রভু নাহি অপরাধী। সর্ব মহাপাতকীয় তোমার শরণ, লইলে খণ্ডয়ে তার সংসার বন্ধন।
জন্মাবধি তুমি সে জীবের রাখো প্রাণ, অন্তেও তুমি সে প্রভু করো পরিত্রাণ। এ সংকট হইতে প্রভু করো আজি রক্ষা, যদি জিও প্রভু তবে কইনু এই শিক্ষা। জন্ম জন্ম প্রভু তুমি মুই তোর দাস, কিবা আজিও মর এই হৌ মোর আস। কৃপাময় নিত্যানন্দ চন্দ্র অবতার, শুনি করিলেন দস্যুগণের উদ্ধার। এই মতো চিন্তিতে সকল দস্যুগণ, সবার হইল দুই চক্ষু বিমোচন। নিত্যানন্দ স্বরূপের শরণ প্রভাবে, ঝড় বৃষ্টি আর কারো দেহে নাহি লাগে। কতক্ষণে পথ দেখি সব দস্যুগণ, মৃতপ্রায় হয়ে সবে করিলা গ্রমণ। সবে ঘরে গিয়া সেই মতে দস্যুগণ, গঙ্গা স্নান করিলেন গিয়া সেই ক্ষণ। দস্যু সেনাপতি দ্বিজ কান্দিতে কান্দিতে, নিত্যানন্দ চরণে আইলা সেই মতে। বসিয়া আছেন নিত্যানন্দ বিশ্বনাথ, পতিজনের করি শুভ দৃষ্টিপাত। চতুর্দিকে ভক্তগণ করে হরিধ্বনি, আনন্দে হুঙ্কার করে অবধূত মনি। সেই মহাদস্যু দ্বিজ হেনই সময়, ত্রাহি বলি বাহু তুলি দণ্ডবত হয়। আপাদ মস্তক পুলকিত সব অঙ্গ, নিরবধি অশ্রুধারা বহে মহাকম্প। হুঙ্কার গর্জন নিরবধি করে প্রেমে, বাহ্য নাহি জানে বিপ্র করয়ে ক্রন্দনে। নিত্যানন্দ স্বরূপের প্রভাব দেখিয়া, আপনা আপনি নাচে হরষিত হইয়া। ত্রাহি বাপ নিত্যানন্দ পতিত পাবন, বাহু তুলি এই মতো বলে ঘনে ঘন। দেখি হইলেন সবে পরম বিস্মিত, এমত দস্যুর কেন এমত চরিত। কেহ বলে মায়া বা করিয়া আসিয়াছে, কোন পাক করিয়া বা হানা দেয় পাছে। কেহ বলে নিত্যানন্দ পতিত পাবন, কৃপা ইহার বা হইল ভালো মন। বিপ্রের অত্যন্ত প্রেম বিকার দেখিয়া, জিজ্ঞাসিল নিত্যানন্দ ঈষদ হাসিয়া। প্রভু বলে কহ দ্বিজ কি তোমার রীত, বড় তো তোমার দেখি অদ্ভুত চরিত। কি দেখিলা কি শুনিলা কৃষ্ণ অনুভব, কিছু চিন্তা নাহি অকপটে কহ সব। শুনিয়া প্রভুর বাক্য সুকৃতি ব্রাহ্মণ, কহিতে না পারে কিছু করয়ে ক্রন্দন। গড়াগড়ি যায় পড়ি সকল অঙ্গনে, হাসে কান্দে নাচে গায় আপনা আপনে। সুস্থির হইয়া দ্বিজ তবে কতক্ষণে, কহিতে লাগিলা সব প্রভু বিদ্যমানে। এই নদিয়ায় প্রভু বসতি আমার, নাম সে ব্রাহ্মণ বেদ চণ্ডাল আচার। নিরন্তর দুষ্ট সঙ্গে করি রাখা চুরি, পরহিংসা বহি জন্মে আর নাহি করি। মোরে দেখি সর্বনবদ্বীপ কাপে ডরে, কিবা পাপ নাহি হয় আমার শরীরে। দেখিয়া তোমার অঙ্গে দিব্য অলঙ্কার, তাহা হরিবারে চিত্ত হইল আমার। একদিন সাজি বহু লই দস্যুগণ, হরিতে আইল মুই শ্রীঅঙ্গের ধন। সেদিন নিদ্রায় প্রভু মহিলা সবারে, তোমার মায়ায় নাহি জানিলু তোমারে। আর দিন নানা মতে চণ্ডিকা পূজিয়া, আইলাম খাড়া ছুড়ি ত্রিশূল কাছিয়া। অদ্ভুত মহিমা দেখিলাম সেই দিনে, সর্ববারই আছে বেড়ি পদাতিক গণে। একে একে পদাতিক যেন মত্ত হস্তি প্রায়, আজ আনুলম্বিত মালা সবার গলায়। নিরবধি হরিধ্বনি সবার বাদনে, তুমি আছো গৃহ মাঝে আনন্দে শয়নে। হেন সে পাপিষ্ঠ চিত্ত আমা সবাকার, তবু নাহি বুঝিলাম মহিমা তোমার। কার পদাতিক আসিয়াছে কোথা হইতে, এত ভাবি সেই দিন গেলাম সেই মতে। তবে কতদিন বাজে কালি আইলাম, আসিয়াই মাত্র দুই চক্ষু খাইলাম। বাড়িতে প্রবিষ্ট হই সব দস্যুগণে,
অন্ধ হই সবে পড়িলাং নানা স্থানে, কাটা যোগ পোক ঝড় বৃষ্টি শিলাঘাতে, সবে মরি কারো শক্তি নাহি ক যাইতে। মহাজম যাতনা হইল যদি ভোগ, তবে শেষে সবার হইল ভক্তিযোগ। তোমার কৃপায় সবে তোমার চরণ, করিল একান্ত ভাবে সবে স্মরণ, হইল সবার তবে চক্ষু বিমোচন। হেন মহাপ্রভু তুমি পতিত পাবন, আমি সব এড়াইলু এসব যাতনা, এ তোমার শরণের কোন বা মহিমা। যাহার স্মরণে খণ্ডে অবিদ্যা বন্ধন, অনায়াসে চলি যায় বৈকুণ্ঠ ভুবন। কহিয়া কহিয়া দ্বিজ কান্দে ঊর্ধ্বরায়, হেন লীলা করে প্রভু অবধূত রায়। শুনিয়া সবার হইল মহাশ্চর্য জ্ঞান, ব্রাহ্মণের প্রতি সবে করেন প্রণাম। দ্বিজ বলে প্রভু এবে আমার বিদায়, এ দেহ রাখিতে আর মোরে নাহি ভাই। যেন মোর চিত্ত হইল তোমার হিংসায়, সেই মোর প্রায়শ্চিত্ত মরিমু গঙ্গায়। শুনি অতি অকৈতব দ্বিজের বচন, তুষ্ট হইলেন প্রভু সর্বভক্তগণ। প্রভু বলে দ্বিজ তুমি ভাগ্যবন্ত বড়, জন্ম জন্ম কৃষ্ণের সেবক তুমি ধরো। নহিলে মত কৃপা করিবেন কেনে, এ প্রকাশ অন্যে কি দেখে ভৃত্য বিনে। পতিত তারণ হেতু চৈতন্য গোসাই, অবতরে আছে নিহাতে অন্য নাই। শুন দ্বিজ যতেক পাতক কইলি তুই, আর যদি না করিস সব নিমু মুই। পরহিংসা ডাকাচুরি সব অনাচার, ছাড়ো গিয়া ইহা তুমি না করিহ আর। ধর্মপথে গিয়া তুমি লহ হরি নাম, তবে তুমি অন্যেরে করিবা পরিত্রাণ। যত সব দস্যু চোর ডাকিয়া আনিয়া, ধর্মপথে সবারে লওয়াও তুমি গিয়া। এত বলি আপন গলার মালা আনি, তুষ্ট হই ব্রাহ্মণেরে দিলেন আপনি। মহাজয়ধ্বনি হইল তখন, দ্বিজের হইল সর্ববন্ধ বিমোচন। কাকু করে দ্বিজ প্রভু চরণে ধরিয়া, ক্রন্দন করে বহু ডাকিয়া ডাকিয়া। অহে প্রভু নিত্যানন্দ পাতকি পাবন, মুই পাতকি রে দেহ চরণে শরণ। তোমার হিংসায় সে হইল মোর মতি, মুই পাপিষ্ঠের কোন লোকে হইবে গতি। নিত্যানন্দ প্রভুবর করুণা সাগর, পাদপদ্ম দিলা তার মস্তক উপর। চরণার বিন্দ পাই মস্তকে প্রসাদ, ব্রাহ্মণের খণ্ডিল সকল অপরাধ। সেই দ্বিজ দ্বারে যত চোরদস্যুগণ, ধর্মপথে আসি লইল চৈতন্য শরণ। ডাকা চুরি পরহিংসা ছাড়ি অনাচার, সবে লইলেন অতি সাধু ব্যবহার। সবে লয়েন হরিনাম লক্ষ লক্ষ, সবে হইলেন বিষ্ণু ভক্তিযোগে দক্ষ। কৃষ্ণ প্রেমে মত্ত কৃষ্ণ গান নিরন্তর, নিত্যানন্দ প্রভু হেন করুণা সাগর। অন্য অবতারে কেহ ঝাট নাহি পায়, নিরবধি নিত্যানন্দ চৈতন্য লয়। যে ব্রাহ্মণ নিত্যানন্দ স্বরূপ না মানে, তাহারে লয় সেই চোরদস্যুগণে। যোগেশ্বর সবে বাঞ্ছে যে প্রেম বিকার, যে অশ্রু যে কম্প যে বা পুলক হুঙ্কার। চোর ডাকাইতে হইল হেন ভক্তি, হেন প্রভু নিত্যানন্দ স্বরূপের শক্তি। ভজ ভজ ভাই হেন প্রভু নিত্যানন্দ, যাহার প্রসাদে পাই প্রভু গৌরচন্দ্র। যে শুনয়ে নিত্যানন্দ প্রভুর আখ্যান, তাহারে মিলিব গৌরচন্দ্র ভগবান। দস্যুগণ মোচন যে চিত্ত দিয়া শুনে, নিত্যানন্দ চৈতন্য দেখিবে সেই জনে। হেন মতে নিত্যানন্দ পরম কৌতুকে, বিহরেন অভয় পরমানন্দ সুখে।
তবে নিত্যানন্দ সর্ব পারিষদ সঙ্গে প্রতি গ্রামে গ্রামে ভ্রমে কীর্তনের রঙ্গে। খান চৌড়া বড়গাছি আর দোগাছিয়া গঙ্গার ওপার কভু যায় ন কুলিয়া। বিশেষ সুকৃতি অতি বড়গাছি গ্রাম নিত্যানন্দ স্বরূপের বিহারের স্থান। বড়গাছি গ্রামের যতেক ভাগ্যোদয় তাহার করিতে নাই পারি সমুচ্চয়। নিত্যানন্দ স্বরূপের পারিষদগণ নিরবধি সবেই পরমানন্দ মন। কারো কোনো কর্ম নাই সংকীর্তন বিনে সবার গোপাল ভাব বারে ক্ষণে ক্ষণে। বেত্রবংশী সিংহা ছাদ দড়ি গুঞ্জাহার তার খাড়ু হাতে পায়ে নুপুর সবার। নিরবধি সবার শরীরে কৃষ্ণ ভাব অশ্রুকম্প পুলক যতেক অনুরাগ। সবার সৌন্দর্য যেন অভিন্ন মদন নিরবধি সবেই করেন সংকীর্তন। পাইয়া অভয় স্বামী প্রভু নিত্যানন্দ নিরবধি কৌতুকে থাকেন ভক্তবৃন্দ। নিত্যানন্দ স্বরূপের দাসের মহিমা শতবৎসরেও করিবারে নাহি সীমা। তথাপি হো নাম কহি জানি যার যার নাম মাত্র স্মরণে ও তরিয়ে সংসার। যার যার সঙ্গে নিত্যানন্দের বিহার সবে নন্দ গোষ্ঠী গোপ গোপী অবতার। নিত্যানন্দ স্বরূপের নিষেধ লাগিয়া পূর্ব নাম না লিখিল বিদিত করিয়া। পরম পার্ষদ রামদাস মহাশয় নিরবধি ঈশ্বর ভাবে সে কথা কয়। যার বাক্য কেহ যাহার না পারে বুঝিতে নিরবধি নিত্যানন্দ যার হৃদয়েতে। সবার অধিক ভাবগ্রস্ত রামদাস যার দেহে কৃষ্ণ ছিলেন 3 মাস। প্রসিদ্ধ চৈতন্য দাস মুরারি গো পণ্ডিত যার খেলা মহাসর্প ব্যাঘ্রের সহিত। রঘুনাথ বৈদ্য উপাধ্যায় মহামতি যার দৃষ্টিপাতে কৃষ্ণে হয় রতিমতি। প্রেম ভক্তির সময় গদাধর দাস যার দর্শন মাত্র সর্বপাপ নাশ। প্রেমরস সমুদ্র সুন্দরানন্দ নাম নিত্যানন্দ স্বরূপের পার্ষদ প্রধান। পণ্ডিত কমলাকান্ত পরম উদ্দাম যাহারে দিলেন নিত্যানন্দ সপ্তগ্রাম। গৌরীদাস পণ্ডিত পরম ভাগ্যবান কায় মনোবাক্যে নিত্যানন্দ যার প্রাণ। পুরন্দর পণ্ডিত পরম শান্ত দান্ত নিত্যানন্দ স্বরূপের বল্লভ একান্ত। নিত্যানন্দ জীবন পরমেশ্বরী দাস যাহার বিগ্রহে নিত্যানন্দের বিলাস। ধনঞ্জয় পণ্ডিত মহান্ত বিলক্ষণ যাহার হৃদয়ে নিত্যানন্দ সর্বক্ষণ। প্রেমরসে মহামত্ত বলরাম দাস যাহার বাতাসে সব পাপ যায় নাশ। যদুনাথ কবিচন্দ্র প্রেমরসময় নিরবধি নিত্যানন্দ যাহারে সদয়। জগদীশ পণ্ডিত পরম জ্যোতির্ধাম সপার্ষদে নিত্যানন্দ যার ধন প্রাণ। পণ্ডিত পুরুষোত্তম নবদ্বীপে জন্ম নিত্যানন্দ স্বরূপের মহাভৃত্য মর্ম। পূর্বে যার ঘরে নিত্যানন্দের বসতি যাহার প্রসাদে হয় নিত্যানন্দে মতি। রারে জন্ম মহাশয় দ্বিজ কৃষ্ণ দাস নিত্যানন্দ পারিষদে যাহার বিলাস। প্রসিদ্ধ কালিয়া কৃষ্ণ দাস ত্রিভুবনে গৌরচন্দ্র লভ্য হয় যাহার স্মরণে। সদাশিব কবিরাজ মহাভাগ্যবান যার পুত্র পুরুষোত্তম দাস নাম। বাহ্য নাহি পুরুষোত্তম দাসের শরীরে নিত্যানন্দ চন্দ্র যার হৃদয়ে বিহরে। উদ্ধারণ দত্ত মহাবৈষ্ণব উদার নিত্যানন্দ সেবায় যাহার অধিকার। মহেশ পণ্ডিত অতি পরম মহান্ত পরমানন্দ উপাধ্যায় বৈষ্ণব একান্ত।
চতুর্ভুজ পণ্ডিত নন্দন গঙ্গাদাস, পূর্বে যার ঘরে নিত্যানন্দের বিলাস। আচার্য বৈষ্ণবানন্দ পরম উদার, পূর্বে রঘুনাথপুরী নাম খ্যাতি যার। প্রসিদ্ধ পরমানন্দ গুপ্ত মহাশয়, পূর্বে যার ঘরে নিত্যানন্দের আলয়। বড়গাছি নিবাসী সুকৃতি কৃষ্ণদাস, যাহার মন্দির নিত্যানন্দের বিলাস। কৃষ্ণদাস দেবানন্দ দুই শুদ্ধমতি, মহান্ত আচার্য চন্দ্র নিত্যানন্দ গতি। গায়ন মাধবানন্দ ঘোষ মহাশয়, বাসুদেব ঘোষ অতি প্রেম রসময়। মহাভাগ্যবন্ত জীব পণ্ডিত উদার, যার ঘরে নিত্যানন্দ চন্দ্রের বিহার। নিত্যানন্দ প্রিয় মনোহর নারায়ণ, কৃষ্ণদাস দেবানন্দ এই চারিজন। যত ভৃত্য নিত্যানন্দ চন্দ্রের সহিতে, শত বৎসরেও তাহা না পারি লিখিতে। সহস্র সহস্র এক সেবকের গণ, সবার চৈতন্য নিত্যানন্দ ধন প্রাণ। নিত্যানন্দ প্রসাদে তাহারা গুরু সম, শ্রী চৈতন্য রসে সবে পরম উদ্দাম। কিছু মাত্র আমি লিখিলাম জানি যারে, সকল বিদিত হইব বেদ ব্যাসদ্বারে। সর্বশেষ ভৃত্যতান বৃন্দাবন দাস, অবশেষ পাত্র নারায়ণী গর্ভজাত। অদ্যাপিহ বৈষ্ণব মণ্ডলে যার ধ্বনি, চৈতন্যের অবশেষ পাত্র নারায়ণী। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জানো, বৃন্দাবন দাসতছু পদযুগে গান। ইতি চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে নিত্যানন্দ চরিত্র বর্ণনম নাম পঞ্চম অধ্যায়।